হ্যালো গাইস, তো এখন ভেরি ভেরি গুড মর্নিং। এখন 7:57 বাজে। ঠিক আছে, আমরা সবাই উঠে পড়েছি আজকে তাড়াতাড়ি। আজকে দিদির আর জামাইবাবু রিসেপশন সন্ধেবেলা। তো এখন তো আমরা মজা করবই, আর যখন সন্ধেবেলা মজাগুলো হবে সেইগুলো সবটাই তোমাদের দেখাবো, যেটুকুনি পারবো আর কি দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? ওনার জন্য বাই। জামাইবাবুদের ঘরটা দেখাবো। বোনের সাথে গল্প করছে। জামাইবাবু দাঁড়িয়ে। এটা টিভির ঘর, এটা টিভি। ঘরটা আমার খুবই পছন্দ হয়েছে, খুব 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 খুব। তো চলো ওপরে ছাদে গিয়ে দেখাচ্ছি। তিনতলায় যাবো ভাই, এখন কেউ ওঠেনি। ঘরে এখন সবাই ঘুমোচ্ছে। ওইদিকে ছাদ আছে, ছাদ এখন খোলা না, আর একা আমি যাবো না। যাই হোক, আর এখানে ঠাকুর। মাসিমা পুজো করেন। তো ঘর তো দেখানো হয়ে গেল, এবার দুপুরে দিদির ভাত কাপড় হবে, ওটাও দেখাবো, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরোটা, আশা করি খুব ভালো লাগবে। হ্যাঁ, দুপুর দেখা হচ্ছে। দিদির ভাত কাপড়ে সাজুগুজু হয়ে গেছে। জামাইবাবু রেডি। চলো আমরা এই কাছে আছে হেঁটে যাবো, দেখাচ্ছি সব। এখন বাজে 1টা 23। ঠিক আছে, আমরা হাঁটিয়ে হাঁটিয়ে যাচ্ছি, বহুত রোদ প্রচুর। সে হাই। গাড়ির রাস্তা দেখে ওখানে গিয়ে দেখা হচ্ছে। আমরা এসে গেছি, বাট এখনো কাজ বাকি আছে, চলছে।
যাচ্ছি রে, দেখতে পাবি? ঠিক আছে ঠিক আছে, আমি সব করবো। চলো উপরে গিয়ে দেখাচ্ছি। সবাই খেতে বসে গেছে, আমরা বাদে। ও ভাত খাবারের আগে ফটোটা নিয়ে নিচ্ছে, তাই তো? আগে ফটো তারপর খাওয়া। যতক্ষণ ভালো উঠে ততক্ষণ একটা সিন তৈরি করবো, আমরাই আছি। দুটো জমজ, একটু একটু পোজ দাও, স্মাইল। স্মাইল করতে চুপ করে আছে। এটা উঠে করতে হবে, উঠে ওদিক থেকে তুলে নিয়ে চলে আসবে। তুমি আরেকবার খেতে বসে গেলে তোমার কপি দেবে। চলছে, ঈশাদি লেবুটা খাবে, ঠিক আছে? লেবু খেয়ে পুরো চোখ ফোক বন্ধ করলে হবে না, মানে কোনো রকম চোখ মিটে বা কিছু করলে হবে না, পুরো সন্দেশের মতো খেতে হবে। খাচ্ছে, আরে জিতে গেছে চ্যালেঞ্জ, তার জন্য ওকে আমি গিফটে এই আমার এক মুঠো নুন দিলাম। আরে নুন আনতে লোকের পান্তা পুরোয়, আমি তোকে নুন দিচ্ছি কি? নে নে নুন খা, খেতে হবে। দেখো নুন দিলাম গিফটে, এক মুঠো হচ্ছে নুন। ওয়াও, হোয়াট আ প্রাইজ। আরে কেমন লাগলো ওকে? ওই টেস্টটা বলবি তো, বল। ভালো ভালো, আমার ব্লগে ওই বলে, আমি শুধু জিজ্ঞাসা করবো আর বলবে। আমি বলে আমাকে কেউ দেবে না, আজকে তোমার দিন নয়, তোমাকে কি দেবে? আমি ভিডিও করছি, দিদি হাস, দিদি মুরগি। তুমি কথা বলছো কেন? দাঁড়াও, হাসো। আমরা তো বাড়ি চলে যাবো, খাটটা সাজিয়ে নিলাম, দেখিয়ে দিলাম। আর তুমি সাজবে না? পাঞ্জাবি দিদির হয়ে গেছে, একবার এদিকে দেখি। পাবে না, ওখানে গিয়ে অনেক পাবে। চলো, আমরা এখন এসে গেছি লীলায়, সাজুগুলো কমপ্লিট। একা একাই সাজলাম। ভিলাতে এসেও রেডি হচ্ছে, ঘরে টাইম পাইনি তাই। কি হয়ে যাবে? দিদি বস, দিদি
হাস দেওয়ার লেহেঙ্গা স্টলের খাবার দাবার দাঁড়া নাই না একটু ব্লগটা করি কোথায় যাচ্ছিস তোরা আসছিস তো কোথায় আরে করতে বলেছে দাঁড়া ভালো করে খা ভালো আছে সেলফি না এখন হচ্ছে ভিডিও হচ্ছে দাঁড়া দাদা কি নিয়েছি সেটা কাটলেট খাবার দাও দাও দাদা আমাকে খাইয়ে দিচ্ছে দেখ মটন বিরিয়ানি তো মানু কি খেয়েছো গেলে আছে গালে লেগে আছে দেখো বুঝে দাও ওটা ভিডিও হচ্ছে ক্যামেরা চলছে এগুলো কি গো লেখা আছে নাম আচ্ছা হোল ভাই দাদা দেখতে আসছে এটা আমার বোন হ্যাঁ আমার না খেলে চলে যাবে হ্যাঁ হ্যালো গাইজ ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে আজকে সানডে আর আমি এখন রেডি হয়েছি কারণ আশা করবো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে ভিডিওটা কিসের উপরে হতে চলেছে তো হ্যাঁ আজকে দিদি আর জিজু আসবে অষ্টমঙ্গলার পুজো তো আজকে বাবার বাড়িতে আসতে হয় এক সপ্তাহ হয়ে গেলে তো এক সপ্তাহ হয়ে গেছে দিদির বিয়ে হয়ে গেছে তো আজকে আসবে আর আমার পিসির ছেলেরাও আসবে সবাই আসবে অনেক আনন্দ হবে তোমাদের সাথে আনন্দগুলো সবটাই শেয়ার করে নেবো তো আমি চেষ্টা করবো যতটা তোমাদের মধ্যে শেয়ার করতে পারি তো সবটাই চেষ্টা করবো তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও বাই দিদি আর জিজু এসে গেছে এখন অনেক অপেক্ষার পর ঠিক আছে
রেস্ট নেবে, আবার পরে দেখা হবে লাঞ্চ। খেতে বসে গেছে বড় জামাইবাবু, ছোট জামাইবাবু। খা খা, সিঁদুরটা নেড়েছে পুরো লাল লাল হয়ে গেছে। জামাইবাবু জামাইবাবুকে দেয়নি, জামাইবাবু খায়নি। কি হলো? তো এখন একটু রেডি হলাম, বিধাননগরে যাবো, দিদি জামাইবাবুর সাথে একটু ঘুরঘুর করতে যাবো। ওই কিছু কাজ আছে বিধাননগরে, আর উনি একটু ঘোরাও হয়ে যাবে, তো বার হবো। ভাড়া চাকরি যারা এখন রেডি রেজিস্ট্রি শাড়ি দোকান করেছে, হ্যাঁ ভালো লাগছে। জামাইবাবু গেছে ভিতরে, তারপর দিদি যাবে। এখানে শাড়ি দেখো, এখন আমরা ফটো দোকানে ঢুকে তারপরে হঠাৎ করে মামার বাড়ি চলে এসেছি। মামার বাড়িতে চলে এলাম করতে করতে। দিদা, মামি আর মামার ভাই আছে, ছোট ভাই, বাইরে আসছে। তো আর অন্য জায়গায় ঘুরতে যাবো না, এখান থেকে এবার ফটোটা নিয়ে বাড়ি চলে যাবো। হ্যালো গাইস, আমরা এখন বাড়ি চলে এসেছি। তো এখন গুড নাইট, টাটা, বাই বাই। সকলকে জানাই শুভরাত্রি। আর দেখা হবে আবার কালকে মর্নিংয়ে, কারণ কালকে দিদি আরও চলে যাবে, তো কালকে দেখা হবে আবার। দিদি জামাইবাবু রেডি, এবারে বাড়ি যাবে। ওই যেটা হস্তবন্ধনে যে জলটা পড়েছিল না, ওই জলটা ওই মানে ফলন্ত একটা কিছু গাছের কাছে ফেলতে হয়। সেই যে হস্তবন্ধন রে বিয়ের সময় যেটা হয়, যে গাছে ফলন বেশি সেই গাছে দিতে হয়। দাদা ওই দিকে সরে যায়। আর চলে যাবে, টাটা বাই বাই।